আসসালামু আলাইকুম সবাইকে। আমি লুবনা বলছি লন্ডন থেকে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এগেইন, লুবনাজ লাইফস্টাইল ইউকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আমিও দোয়া করি যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। তো আজকের ব্লগে আছে শপিং এবং কুকিং। শপিংয়ে যাব বিএনএমে। একটা খবর পেয়েছি যে বিএনএমে এখন সেল চলতেছে। আর কুকিংটা হলো আমার আম্মুর হাতের একটা রেসিপি। তো এই রেসিপিটা ভেরি ইউনিক একটা রেসিপি, সবাই মন দিয়ে দেখবেন। আর তেল ছাড়া। তো এখন যেহেতু এখন তেলের দাম অনেক বেশি, এর জন্য এরকম রান্না করে খেতে পারবেন তেল ছাড়া, তো অনেক টাকাও সেভ হবে। আসলে যোগ করতেছি তো, এটা আসলে মেইনলি তেল তেল ছাড়া রান্না করা হয়। তো আমার আম্মা অনেক রান্না করতেন। আর যেহেতু আমার গার্ডেনে এখন এই সবজিগুলো আছে, যে সবজিগুলো দিয়ে এটা রান্না করা হয়, তো এর জন্য ভাবলাম এই রেসিপিটা শেয়ার করে নেই। তো সবার কাজে আসবে আর ভালো লাগবে, অনেক মজার একটা রেসিপি। আর এই রেসিপির জন্য লাগবে সিম এবং লাউ। তো লাউ এবং সিম আমি ফেড়ে নিচ্ছি আমার গার্ডেনের আর কি। এরপরে আমি শপিংয়ে নিয়ে যাব আপনাদেরকে বিএনএমে। তো দেখবেন আমি বিএনএম থেকে কী আনি, আমার সাথে থাকবেন, এন্ড পর্যন্ত দেখবেন। আর লাউটা এখন রান্না করব সিম দিয়ে। আর এই রেসিপির জন্য লাগবে চাপা শুটকি, এরপরে চিংড়ি মাছ এর শুটকি আর কি আমি ব্যবহার হবো। যদি চিংড়ি মাছের শুটকি কিন্তু অপশনাল, দিতে চাইলেও দিতে পারবেন। আর এদিকে রুই মাছ ইউজ করব। রুই মাছ বা মির্গা মাছ দিয়ে অনেক মজা হয় এই রেসিপিটা আর কি। তো প্রথমে আমি ব্লেন্ডারের মধ্যে একটু পানি দিয়ে পেঁয়াজ এবং রসুন ব্লেন্ড করে নিচ্ছি। তো রসুনের অ্যামাউন্ট একটু বেশি হলে ভালো হয়। আর একটা পেঁয়াজ আমি ইউজ করতেছি এই রেসিপির জন্য। আর লাউ আর সিম তো দেখলেন কতটুকু ইউজ করতেছি, একটু আইডিয়া করে ইউজ করে নেবেন। আর এদিকে চাপা শুটকি এবং চিংড়ি মাছ রেডি। আর চাপা শুটকিগুলো আমি একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর শুধু এই শুটকির পানিটা ব্যবহার করব, যেহেতু শুটকির মধ্যে অনেক কাটা গোছা থাকে, এইটা তো আর খাওয়া যায় না। তো কাটা গোছাগুলো আমি চেখে নিব, শুধু পানিটা ব্যবহার করব। এরপরে এই হাঁড়িতে আমি এখন দিয়ে দিচ্ছি যে ব্লেন্ড করা রসুন এবং পেঁয়াজ আমি ব্লেন্ড করেছিলাম পানি দিয়ে, ওইটা। এরপরে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, এরপরে হলুদের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া 1 চামচ, এরপরে একটু ধনিয়ার গুঁড়া। আসলে ধনিয়ার গুঁড়া না দিলেও চলবে, আমি একটু দিলাম আর কি। আর লবণ দিলাম স্বাদ মতো। আর এই যে চাপা শুটকিটা সিদ্ধ দিয়েছিলাম, ওইটা এখন শুধু পানিটা ছেঁকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আর কি। দিয়ে আমি ডাকনা দিয়ে ডেকে রাখবো, মনে করেন অ্যাটলিস্ট বলক আসা পর্যন্ত আর কি, এভাবে ডেকে রাখবো। আর এই তো বলক এসে গেছে। এখন আমি যে ভেজিটেবলগুলো আছে, যে ভেজিটেবলগুলো আমি রেডি করেছি, সিম এবং লাউ, তো এগুলো এখন দিয়ে দিব ওইটার মধ্যে আর কি। দিয়ে নাড়াচাড়া করে আরও 10 মিনিট ওয়েট করব, বাবুল আসা পর্যন্ত, বলক আসা পর্যন্ত। আর এভাবে চেকও করবেন মাঝে মধ্যে একটু। আর আসলে লাউ থেকে অনেক পানি বের হয়, এটা একটু খেয়াল রাখবেন। এক্সট্রা কোনো পানি কিন্তু দিবেন না। আমি কোনো এক্সট্রা পানি দিই না, যে পানিটা আমি পেঁয়াজটা ব্লেন্ড করার সময় দিয়েছিলাম ওইটা শুধু ছিল। আর এই যে বাকি অবশিষ্ট পানি বের হয়েছে, ওগুলা লাউ থেকে বের হয়েছে। তো এখন আমি এই যে চিংড়ি মাছের শুটকিটা দিয়ে দিলাম আর কি 10 মিনিট পরে, বাবুল আসার 10 মিনিট পরে। আর এখন আমি মাছগুলোও দিয়ে দিব আর কি, যে মাছটা আমি ওয়াশ করে রেখেছি, এটা ছিল রুই মাছ। আর আপনারা চাইলে রুই মাছ বা মির্গা মাছ বা বোয়াল মাছ, যে কোনো ধরনের বড় মাছ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর চিংড়ি মাছটা আসলে শেষের দিকে দিয়েছি, কারণ হচ্ছে চিংড়ি মাছ কিন্তু বেশি কুক করতে হয় না, এর জন্য চিংড়ি মাছের শুটকিটা ফরে দিলে হয়। আর এদিকে আমার গার্ডেনের একটা নাগা দিয়ে দিলাম, যেহেতু নাগা দিলে অনেক টেস্টি হয়। তো নাগায় এই কারিটা আরও স্বাদ বাড়িয়ে দেয় আর কি, কারির স্বাদ। তো এই নাগা দেওয়ার পরে আমি ডেকে রাখবো 10-15 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট। এরপরে রান্নাটা শেষ। তো এভাবে আপনারা রান্না করে ট্রাই করবেন এই রেসিপিটা। আর এখন সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম, আপনারা যদি না চান, ধনিয়া পাতা না দিতে চান, তাহলে অসুবিধা নাই। বাট আমি সবসময় শুটকিতে একটু ধনিয়া পাতা দিই, আরও টেস্টি হয়। আমার সবসময় একটা অভ্যাস, আমি যখনই শুটকি রান্না করি, শুটকি দিয়ে যে কোনো জিনিস রান্না করি, সাথে সাথে একটু
ট্রাই করে নেই। তো আজকে একটু সাথে সাথে ট্রাইও করে নিলাম, যেহেতু শুটকি রান্নার করার পরে ওয়েট করা যায় না। তো আপনারাও ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। বিএনএমে এসেছি আমি, সেল শুনছি এর জন্য, দেখি কি পাওয়া যায় বিএনএমে। সেলে কি আছে একটু দেখবো। প্রথমে একটা ট্রলি নিয়ে যাই, আর কি আছে একটু শেয়ার করব সবার কাছে। সেলে কি আছে দেখবো। আজকে বিএনএমে আসার কারণ হলো, আমার ফ্রেন্ড আমাকে বললেন যে ওনার আত্মীয়রা, কয়েকজন আত্মীয় বলতেছেন যে বিএনএমে অনেক ভালো সেল দিয়েছে গার্ডেনের জিনিসগুলা এবং এই যে ঘর সাজানোর জিনিসগুলা। তো আমরা মহিলারা তো যখন সেল শুনি তখন আর বসতে পারি না ঘরে। তো আমি মেইনলি আজকে এসেছিলাম যে গার্ডেনের যে জিনিসগুলা বলতে, যে প্লান্ট ফুড ওগুলা, এরপরে যে প্লান্ট পট ওগুলা কেনার জন্য। আমি তো গার্ডেনিং করি, তো ভাবলাম একটু গিয়ে দেখি কি সেলে আছে। তো এসে দেখলাম যে কিছুই না। আসলে যেভাবে মনে করেছিলাম যে অনেক কিছু সেলে আছে, বাট তেমন কিছু না। সামান্য কিছু জিনিস ওরা যেগুলা আমার মনে হয় যেগুলো ওদের বিক্রি হয়েছে না, ওগুলাই সেলে দিয়েছে। যেগুলা যেমন এই ফুলটা, এই প্লান্টটা আমার অনেক ভালো লেগেছে, এটা কিন্তু সেলে না। তো ওদের যেগুলা আর কি বেশি চলে না, ওগুলা কিছু সেলে আছে। এরপরে কিছু প্লান্ট ফুড অবভিয়াসলি সেলে আছে, যেহেতু আমাদের লন্ডনের আর একটা ইয়ে হচ্ছে, সবগুলা দোকানে যখন সিজন চলে যায়, তো সিজনের যে জিনিসগুলো ওগুলা তারা সিজনের শেষের দিকে, যেমন এই যে মেডিকেল গ্রোগুলা, ওগুলা আমি কিনেছি 2টা। ওগুলা একটু সামান্য একটু রিডিউস করেছে ওরা প্রাইস, যেমন 6 পাউন্ড ছিল, এরপরে ওগুলা এখন 450 করেছে, বা 5 পাউন্ড ছিল এখন 450 করেছে। তো এতটুকু, বেশি না, সামান্য একটু ডিসকাউন্ট দিয়েছে ওরা সব কিছুতে। আর এরপরে যেগুলো বেশি সুন্দর জিনিস, যেমন অনেক কিছু আছে আমরা যেগুলো আগে অনেক পছন্দ করেছি কিন্তু প্রাইসটা একটু হাই দেখে কিনি নাই, ওগুলা কিন্তু ওরা রিডিউস করছে না। যেগুলা যেমন বিক্রি হচ্ছে না, ওগুলাই শুধু রিডিউস করেছে। তো ভিডিও শেষের দিকে দেখবেন আমি কি কিনলাম আজকে আমার বাসার জন্য বা আমার ঘরের জন্য। আমিও কিনেছি, না যেমন এই যে একদম যেভাবে মনে করেছিলাম যে সব কিছু মনে হয় হাফ প্রাইস করে ফেলেছে, না সব কিছু না। তো আপনারা যদি কেউ যেতে চান, এখনও আসলে অনেক কিছু সেলে আছে গার্ডেনের জিনিস। এরপরে যে সামারে যে গার্ডেন পার্টি করি আমরা, যেগুলো ক্যান্ডেল আছে কিছু, এই যে সিট্রেনেলা ক্যান্ডেল যেগুলা পোকামাকড় তাড়ায় আর কি, ওগুলোও কিছু সেলে আছে। যেমন যেগুলো আর কি, যেমন সিজন শেষ এখন ওগুলো মানুষ কিনবে না, ওগুলাতে কিছু সেল দিয়েছে। তো আমিও কিছু কিনে নিয়ে এসেছি আমার যেগুলো ঘরের জন্য দরকার ছিল। অনেক কিছু ঘরের জন্য নিয়েও এসেছি। আর যেহেতু আমি আমার ঘরে সেন্টেড ক্যান্ডেল ইউজ করি সব সময় রান্না বান্না করার পরে, তো এর জন্য আমি কিছু ক্যান্ডেলও কিনেছি। তো ভিডিও শেষের দিকে দেখবেন আর কি আনলাম।
আর এখানে কিচেনের অনেক জিনিস সেলে আছে, যেমন বয়ামগুলা, এরপরে টি পট, সুগার পট, এরপরে কফি পট, এরপরে যে ব্রেড বিন ওইটাও সেলে আছে। তা আমার কিন্তু এতটুকু, আমি যেগুলো কেনার জন্য এসেছিলাম গার্ডেনের, ওগুলা কিনা শেষ। এখন বাসায় চলে যাচ্ছি, গিয়ে দেখাবো আপনাদেরকে আমি কী কিনলাম আমার ঘরের জন্য। তো ভিউয়ার সবাই, এখন আমি শপিংগুলো একটু শেয়ার করব, আর এখানে ভিডিওটাও শেয়ার করে নিব, শেয়ার করে আর কি কী কী আনলাম একটু শেয়ার করে নিব আপনাদের মধ্যে। তো এইটা এনেছি, এটা ছিল 6 পাউন্ড, প্রথমে ছিল প্রাইস ছিল 6 পাউন্ড। তবে এই দুইটা জাগ এনেছি আর কি 3 পাউন্ড করে। এরপরে এইটা আমি গিফটের জন্য এনেছি। তারপরে কিছু পাঁচটা এই ক্যান্ডেলগুলা, এগুলা সেলে ছিল 3 পাউন্ড করে, তো এগুলো আনলাম। এগুলো অনেক ভালো হয়েছে। এই যে 3টা এনেছি, এগুলো আসলে গিফটও দেওয়া যায়। আর এই যে একটা সস, ডলমিয়া সস, এখানে কিছু ওয়াক্স মেল্ট, এগুলো আসলে বেশি দাম নেই 1 পাউন্ড। আর মেইনলি এই যে টেবিল ম্যাট, আই মিন প্লেস ম্যাট, টেবিল ম্যাট বলতেছি, প্লেস ম্যাটগুলো অনেক ভালো প্রাইসে পেয়েছি। প্রথমে ছিল দুইটা ছিল 5 পাউন্ড, তো ওরা সেলে দিয়েছে এগুলা 2 for 3 পাউন্ড। তো আমি আমার টেবিলের জন্য নিয়ে এসেছি। আর এই তো শেষ, এতটুকু আজকের বিএনএমের শপিং। আর আমি দুইটা এনেছি গার্ডেনের প্লান্ট ফুড, ওগুলো আমি অলরেডি রেখে দিয়েছি আমার শেডে, ওগুলো শেয়ার করলাম না। দেখছেন তো আমি কেনার সময় আমি ট্রলিতে রেখেছিলাম ওগুলা। আর আজকের শপিং এতটুকু পর্যন্ত, এই যে শপিংগুলা। আর আজকের ব্লগ এতটুকু পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। আর নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে নিচ্ছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে আসব আগামীতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের, থ্যাংক ইউ ফর ওয়াচিং, আল্লাহ হাফিজ।